হ্যাঁ বন্ধুরা, জ্যাক A5 আপনাদের মাঝে বড় বড় মতো আয়োজন নতুন ভিডিও নিয়ে যাচ্ছি। তো এই মেশিনে দেখছে যে অনেক সময় কাজ করতে করতে স্পিরিট এই নিয়ে অনেক অপারেটররা বোঝে এই বাটনে চাপ দিলে আপনার স্পিরিট রিসেট হয়ে যায়, তো স্পিড বাইরে যায়। তা আমি স্পিড লক করবো, রিসেট মারলে আপনার স্পিড বাড়বো না। তা আমাদের চ্যানেল আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন পাশে বাজায় রাখবেন, নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনি দেখতে পারবেন। তাই দেখেন, আপনি ডিসপ্লেতে রিসেট দিলে আপনি স্পিড বাড়বো না, উপরে এই জায়গায় স্পিড 5000 থাকবো, 5000 ভিতর দিয়ে স্পিড বাড়বো না। তা আমি স্পিড লক দেখাবো। A5 এই মডেলের মেশিনগুলো একটু সমস্যা, তাই এর জন্য আমি দেখাই দিতে আসি। এই পি বাটন দাবান, এই জায়গায় প্যারামের মে 68 প্যাডাম নাম্বার, ভালো মতো ফলো করেন। 68 প্যাডাম নাম্বার। তো এই জায়গায় স্পিড আছে 4000। তো এই জায়গায় আমি 3000 দিয়া 2000 দিয়ে আমি লক করলাম, পি বাটন দিয়া সেভ। তা আপনার এই জায়গায় সিল করতে হইব, সিল না করলে রিসেট মারলে আপনি স্পিড বাইরে যাইব। তো আমি সিল করব কি দিয়া, এই যে পি আর এই যে প্রেসার ফুট আপনি একসাথে দাবান। আমি এই জায়গায় সিল করব, এই বাটন মেশিন সিল হয়ে গেছে, আপনি স্পিড আর বাড়বো না। একবার মেশিন সুইচ আমি অফ করে নিই। স্পিরিট ডিসপ্লেতে 5000 রিসেট মারবো। Hello, we're going to use Jack's phone machine. Wish you a happy work. রিসেট মারছি, মেশিন স্পিরিট বাড়ে নাই। দেখেন রিসেটের পরও মেশিনে স্পিরিট বাড়ে না। তা আমাদের চ্যানেলটা যারা আপনারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আছেন আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটন পাশে বাজায় রাখেন, নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে চলে যাবে। আজকের ভিডিও এইটা আমি শেষ। আল্লাহ হাফিজ।